আসসালামু আলাইকুম। অনেকে আমাকে কোয়েশ্চেন করেছেন যে পাখি এত সুন্দর ব্রিড করে এতগুলা ডিম দেয়, এটার কারণটা কি? প্রথমেই বলবো যে পাখি নির্বাচনের ক্ষেত্রে ভালো একজন ব্রিডারের সবসময় সন্ধান রাখা উচিত, যে এই ব্রিডারের কাছ থেকে নিব। শুধু ব্রিডার না, যে কোনো জায়গা থেকে আপনি পাখি যদি নিতে চান, প্রথমেই বলবো যে মনস্থির করতে হবে যে পাখিটাকে আমি ফ্যামিলি মেম্বার হিসেবে নিচ্ছি। এটাকে ভালো একটা জায়গা দিতে হবে। যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে পাখিকে যত্ন নেওয়ার জন্য মেন্টালিটি থাকতে হবে। কারণ একটা পাখি নিয়ে আমি বারান্দায় ফেলে রাখলাম, এটাকে প্রতিনিয়ত খাবার দিলাম না। একটা পাখি যখন ওয়াইল্ড পরিবেশে থাকে তখন তার নিজের যা যা চাহিদা সে পূরণ করে নেয়, যেমন কৃমির জন্য, তারপরে অন্যান্য যে হজমের জন্য অন্যান্য যে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল নিজেরা অ্যারেঞ্জ করে নেয়। কিন্তু এই পাখিকে যখন আপনি কেজে রাখবেন তখন এই সব কিছু আপনাকে প্রোভাইড করতে হবে। যে কোনো পাখির ক্ষেত্রে প্রথমে ছোট বাচ্চা থেকে পাললে পাখির ব্রিডিং প্রসেসটা ভালো হয়। তবে সেমি অ্যাডাল্ট দুইটা পাখি অবশ্যই সেম ব্লাড লাইনের যেন না হয়, মানে একই বাবা মার বাচ্চা যেন না হয়, দুই জায়গা থেকে নিতে হবে এবং তাদের জন্য একটা ভালো বড় সাইজের কেজের ব্যবস্থা করতে হবে। প্রথমত পাখির ব্যাপারে জানতে হবে, ইউটিউব আছে, গুগল আছে, উইকিপিডিয়া আছে। যেই পাখিটা আপনি পালতে চাচ্ছেন সেই পাখির ব্যাপারে আগে ইনফরমেশন নিয়ে নেবেন এবং আপনার পরিচিত যদি কোনো ব্রিডার থাকে তার কাছ থেকে জেনে নেবেন, এবং পাখি যার কাছ থেকে কিনবেন অবশ্যই তার কাছ থেকে পাখির ব্যাপারে জেনে নেবেন। ভালো ব্রিডিং পেয়ার পেতে হলে বা ভালো একজোড়া পাখি পেতে হলে 4 থেকে 5 মাসের মেল এবং ফিমেল কনফার্ম করে নিতে হবে। পাখি ঘরে আনার পরে প্লেসমেন্টের একটা ব্যাপার আছে, যে আপনি খাঁচাটা কোন জায়গায় রাখতেছেন, ওইখানে বেশি রোদ আসতেছে কিনা, বৃষ্টি আসতেছে কিনা, ডিরেক্ট বাতাস লাগতেছে কিনা, এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। আমি যেটা করি, ভালো একটা জায়গা নির্ধারণ করি, আমার তো অ্যাভিয়ারি আছেই, সো সেখানে দেখতে হবে যে সবসময় যেন বাতাস চলাচল করে। এবং ওদের খাবারের মেনুতে যেটা বললাম, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব যে ওদের জন্য আমি কি সফট ফুড, এগ ফুডটা দিয়ে থাকি। তো পাখিকে ডিস্টার্ব করা যাবে না, এটা ব্রিডিং পেয়ার হোক বা নিউ অ্যাডাল্ট পেয়ার হোক, পাখিকে সময় দিতে হবে। একটা পাখি নেওয়ার সাথে সাথেই যে অনেকে অস্থির হয়ে যায় ডিম বাচ্চা পাচ্ছে না, এগুলো কখনোই করা যাবে না। অ্যাটলিস্ট 12 মাস বয়স হলে তারপরে পাখির জন্য রেডি করতে হবে যে ওরা ডিম বাচ্চা দিবে কি না। কিন্তু এটা সব পাখির ক্ষেত্রে না, কিছু কিছু পাখির ক্ষেত্রে দেখা যায় যে 2.5 বছর 3 বছরের সময় ওরা ব্রিড করে থাকে। এবং বড় পাখির ক্ষেত্রে দেখা যায় যে অনেক পাখি এমনও হয়ে থাকে যে যদি 5 বছর হয়ে থাকে অথবা 6 বছর হয়ে থাকে তখন তারা ব্রিড করে। তো প্রথমে যেটা বলেছি, এক এক পাখির জন্য এক এক রকম ব্রিডিং পদ্ধতি এবং ব্রিডিং এজ হয়ে থাকে। তো রিসেন্টলি আমি একটা কাজে ঢাকার বাইরে গিয়েছিলাম, তখন হ্যান্ড ফিডিং যে বেবিটা আছে ওই বেবিটা আমার সাথে আমি নিয়ে গিয়েছিলাম। তো এখানে আমি যখন ওদেরকে বাহিরে আমার সাথে ক্যারি করি, যেহেতু লং জার্নি ছিল, সো এইভাবেই ওদেরকে আমি একটা বক্সে রেখে, বক্সের মধ্যে যে ওদের সিড মিক্স, খাওয়া সিড মিক্সগুলো থাকে বড় পাখির, ওইগুলোর মধ্যে পাখিটা নিয়ে একটা ব্যাগের মধ্যে নিয়ে গিয়েছিলাম। তখন মোটামুটি ঠান্ডা ছিল, সো গরমে ডিহাইড্রেশনের কোনো প্রবলেম ছিল না। তো এভাবেই আমি ব্যাগের মধ্যে ওদেরকে ক্যারি করি এবং যথেষ্ট সাবধানে ক্যারি করি যেন কোনো প্রবলেম না হয়। সাথে হ্যান্ড ফিড ছিল। অনেকেই জিজ্ঞেস করেছেন যে হ্যান্ড ফিড কোনটা খাওয়াই। নিউট্রিবার 21 যেটা, এটা আমি সব পাখির জন্য ব্যবহার করে থাকি, সব পাখিকেই খাওয়াই এবং পাখির জন্য এটা বেস্ট। অনেকে বাজার থেকে কিনে নর্মাল যে খাবারগুলো আছে বা বাসায় চালের গুঁড়া, ভুট্টা গুঁড়া, এগুলা গুঁড়া করে পাখিকে খাওয়ায় এবং বলে যে আমার পাখি বমি করতেছে। এটা কখনোই করবে না। পাখি বাসায় পালার ক্ষেত্রে অনেক কিছু খেয়াল রাখতে হয়। অনেক সময় মশায় কামড় দেয়, তারপর পোকা ধরে, পিঁপড়ায় ধরে, অনেক সময় দেখা যায় যে বাসায় সাপ বা বিড়াল, কুকুরের আনাগোনা থাকে। সেই ক্ষেত্রে সবসময় পাখিকে সাবধানে রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে প্লেসটাতে পাখিটা রেখেছেন ওরা সেফ ফিল করতেছে না, খুব বিরক্ত হয়ে থাকে পাখি, তখন ওই জায়গায় কিন্তু আপনার যতই ব্রিডিং পেয়ার হোক, ভালো একটা পেয়ার হোক, যতই কেয়ার করেন, ওই পাখি কিন্তু ডিম দিবে না। কারণ ডিম তারা ওই জায়গাটাই দেয় যেই জায়গাটা সেফ প্লেস ওদের কাছে মনে হয়। পাখি কেজে থাকা অবস্থায় ওদের অনেক প্রবলেম হয়ে থাকে, যেমন কৃমির প্রবলেমটা হতে পারে। সেই ক্ষেত্রে এটা আপনাদের কি ব্যবস্থা করতে হবে, কৃমি কোর্স করাতে হবে। আমি 3 মাস পর পর পাখিদেরকে কৃমি কোর্স করাই এবং ওদের জন্য গ্রিড দিতে হয়, ক্যাটল ফিশ বোন দিতে হয়। এগুলা ক্যালসিয়াম এবং মিনারেলের অভাব পূরণ করে। পাখি কেজে থাকা অবস্থা অনেক সময় দেখা যায় যে একটা আরেকটার সাথে মারামারি করে, সেই ক্ষেত্রে দুইটাকে আলাদা করে দিতে হবে এবং পাশাপাশি কেজে রাখতে হবে। আবার অনেক সময় দেখা যায় যে পাখি কম বয়সে ডিম পেড়ে দেয়, সেই ক্ষেত্রেও আলাদা করে রাখতে হয়। পাখির প্রকারভেদ হিসেবে পাখির একটা বয়স থাকে, ওই বয়সে তারা ব্রিড করে। সো যখন ব্রিডিং টাইম হবে তার আগের থেকেই বেশি করে খাবারের পরিমাণ, মিনারেল, প্রোটিন খাবারের পরিমাণ বাড়িয়ে দিতে হবে এবং পাখিকে যথেষ্ট সেফ ফিল করাতে হবে যে ওদেরকে যে জায়গায় রাখবে সেই জায়গাটা অবশ্যই
যে খাবার দিবে সে ছাড়া অন্য কেউ যেন না যায় এবং ডিস্টার্ব না করে। পাখি ব্রিড করা হতে শুরু করে এবং ব্রিডিং টাইম শেষ পর্যন্ত যখন ওরা বেবিকে ফিড করায় তখন অবধি পাখিকে খুব খেয়াল করতে হয়। যেমন ওদেরকে সকালে বিকালে 2বার করে এগ ফুড, সফট ফুড এগুলো দিতে হবে। ওদের ঠান্ডা লাগতেছে কিনা, রুম টেম্পারেচার ঠিক আছে কিনা, বেবিদের শরীর ঠিক আছে কিনা, বেবিদের মধ্যে কোনো প্রবলেম হচ্ছে কিনা, ডিম বারবার চেক না করাই বেটার যদি ডিম দিয়ে থাকে। তো এইসব বিষয় যদি আপনারা খেয়াল করেন ইনশাল্লাহ পাখি ভালোভাবে পালতে পারবেন। সো এই হচ্ছে আমার লাভবার্ডের বেবি, আলহামদুলিল্লাহ এবং মাশাল্লাহ ওরা বড় হয়ে গিয়েছে। তো ওদের একজনকে আমি হাত বদল করব, ফার্স্ট যে বেবিটা ওটা আমি রেখে দিব। কারো যদি দরকার হয় অবশ্যই পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন এবং আপনারা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদেরকে ইনশাল্লাহ আমি সব তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে পাখিদের প্যারেন্টসদেরকে এখন আমি রেস্টে দিয়ে দিয়েছি বক্স খুলে, কারণ রিসেন্টলি ওরা ব্রিড করেছে। সো এখন গরমের সময় কিছু টাইম ওরা বোঝা যায় পাখিকে দেখলে যে ওরা কখন ব্রিড করতে চাচ্ছে। সো আমার পাখিদের জন্য দোয়া করবেন, ওরাও রেস্টে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক।